তহুরাকে একবার জিজ্ঞেস করার দরকার ছিল না বিয়েতে ও রাজি আছে কিনা? আমরা মুরব্বীরা যা বলবো সেইটাই মেনে নেবে। তহুরা, তোরে ভালো পাত্রের কাছে বিয়ে দিতে পারলে মরে গেলে শান্তি পাবো। তুমি কি রাজি? বললেন না যে ওর কোনো কথা নেই, আপনাদের কথাই তার কথা। কি রে, রাজি আছে? ভাতিজা, বিয়ে খাওয়ার জন্য প্রস্তুত হও। কার বিয়ে? ও তোমার বিয়ে? তোমার নাকি বিয়ে? যা শুনেছেন ঠিকই শুনেছি। তুমি এই বিয়ে ভেঙে দাও, বলো তুমি বিয়ে করবে না। কি কারণে ইবা না? কারণ আমি তোমাকে ভালোবাসি তোরা। এটা হয় না আবির ভাই, তেলে জলে কোনোদিন মিশ খায় না। দেখো, এসব কবিতার মতো ভাষা বলে তো কোনো লাভ নেই। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, দ্যাটস ইট। এটা আপনার মোহ। আপনি শহরের মানুষ, আপনার এতদিন শহরে তোকে ভালো লাগে নাই, তুমি গ্রামে এসে আমার মতো একটা গ্রামের মেয়েকে। হ্যাঁ, আমার তোমাকেই ভালো লাগে। যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকেই ভালো লাগে। আপনি শহরে চলে যান। শোনো, কথা শেষ হয়নি। আমি সে কি হচ্ছে? আমি তোমাকে ভালোবাসি মা। তোর মাথা ঠিক আছে তো? ওই বাড়ির আশ্রিত কাজের মেয়ের মতো। মা, তুমি ওকে একদম ছোট করবা না। একটা শিক্ষিত মেয়ে, আমাদের আত্মীয়। ও দাদিকে দেখে শুনে রাখছে যেটা আমরা পারিনি। আমরা কাল পরশুতেই ঢাকে ফিরে যাব। আমি তোর বাবাকে সব জানাচ্ছি। মা, সব দোষ এই মেয়ের। ও তার প্রেমের জাল বিছিয়ে আমার ছেলেকে শিকার করতে চেয়েছিল। কথাটা তুমি ঠিক বললে না বৌমা। একটা কথা মনে রেখো, এই বংশের ছেলে মেয়েরা কোনো খারাপ বা অন্যায় করতে পারেন। আপনি ওকে বোঝান, তারা যা ভাবছে তার জীবনেও সম্ভব না। আমি ওনার নিষেধ করছিলাম। ভাইয়া ভাইয়া, শুনছিস? তোরাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না মানে কোথায় গেছে? কোথায় গেছে কেউ জানে না। মেয়েটা অনেক ভালো রে ভাই, এই হীরার টুকরাকে পায়ে ঠেলে দিসটা। চলো বাড়ি ফিরে চল। আমি কোথাও যাবো না, আমি না থাকলে সবকিছু ঠিক হয়ে যাবে। আরি না গেলে যাবেটা কোথায়? এই তিনদের পুরো দুনিয়া আছে থাকার জন্য। চল আমরা বিয়ে করে ফেলি, চল। আমি আপনাকে ভালোবাসি না। আশ্রিত তহুরার বিপ্লবের কোনো অবকাশ নেই। সে জলে ভাসা পদ্ম, তার মনের মতো কোনো কিছু সাজে না। আপনি যেমন বললেন না বিয়ে করবেন পালিয়ে, এটা কখনো সম্ভব না। আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন, আপনি প্লিজ চলে যান। আগের দিনের প্রেমিকরা পরাজয় মেনে নিত, এখনকার প্রেমিকরা মেনে না। আমিও নেব। আমি সারা জীবন তোমাকে আগলে রাখতে চাই। শিশি ভেজা ঘাসে খালি পায়ে হেঁটে যেতে চাই তোমার সাথে। তোমার সাথে বাউল গান দেখতে যেতে চাই, তোমার হাতে রান্না খেতে চাই, এবং তোমার চোখের দিকে তাকিয়ে বলতে চাই আমি তোমাকে ভালোবাসি।